guys, I'm অনেক বেশি excited. হেই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। সো গাইজ, আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে বিকজ আজকে আমি যাচ্ছি মাধবকুণ্ড অ্যান্ড আমি এখন আছি হচ্ছে সিলেট, দেন সিলেট থেকে আমি কুলাউড়া যাব, তারপর ওইখান থেকে আমি আমার ফ্যামিলির সাথে মাধবকুণ্ড যাব। এখন প্রায় সকাল 9টার কাছাকাছি আমি এখন বাসা থেকে বেরিয়ে যাব রেলওয়ে স্টেশনে, দেন রেলওয়ে স্টেশন থেকে পাহাড়িকে এক্সপ্রেসে আমি যাব কুলাউড়া, তারপর বাড়িতে চলে যাব, দেন সেখান থেকে ফ্যামিলির সাথে মাধবকুণ্ড যাব। সো গাইজ, ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো লেট দ্য স্টার্ট। বেরিয়ে পড়লাম বাসা থেকে, সামনে গিয়ে গাড়িতে উঠব, তারপর স্টেশনে চলে যাব, দেন স্টেশন থেকে ট্রেনে কুলাউড়া যাব। অলরেডি স্টেশনে চলে আসছি, দেন একটু পরে কিন্তু ট্রেন ছাড়বে সিলেট রেলওয়ে স্টেশন থেকে। এখন প্রায় 10টার কাছাকাছি আর ট্রেনটা এখান থেকে ছেড়ে যাবে 10টা 15। Best মনে হয় ট্রেন জার্নি, আমার কাছে ভালো লাগে, খুব আরামদায়ক ট্রেন জার্নি। আর আমি মাসে কিন্তু কয়েকবারই যাওয়া আসা করি ট্রেনে। গাইজ, ফাইনালি বাড়িতে চলে আসলাম মাধবকুণ্ড যাওয়ার জন্য উইথ ফ্যামিলি, সাথে আছেন তারা। সো কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠবো, দেন চলে যাব যেখানে যাওয়ার কথা ছিল সেই গন্তব্যস্থানে। Wow. ফাইনালি গাইস চলে আসলাম মাধবকুণ্ড এন্ড আমরা যাইতেছি আর একটু সামনে। গাইজ, এখানে কিন্তু জঙ্গলের ভিতরে একটা আড্ডা দেওয়ার মতো সেই একটা প্লেস, চলুন দেখে আসি। ভাবছিলাম একটু মনের মতো করে আড্ডা দিব ভাই, এখানে কি আড্ডা দেওয়ার কোনো পরিবেশ আছে ভাই? এখানে আড্ডা কি, এখানে তো এদিকে চাইতেই মন চাইতেছে না ভাই, বুঝছেন? যাই হোক, মানুষ কিন্তু খুব একটা নেই বিকজ এখন রমজান মাস থাকার কারণে মানুষ কিন্তু আসছে না।
অন্যথায় কিন্তু মানুষ থাকেন, প্রায় মানুষ থাকেন। এই নিয়ে আমার মাধবকুণ্ড 3বার আসা। ফার্স্টে হচ্ছে মেবি 2012 সাল এরকম কিছু হবে, আর সেকেন্ড বার হবে 2018 সালে, দেন এবার হচ্ছে গিয়ে 2023 সাল। আমি আসছি এই নিয়ে 3বার। গাইজ ফাইনালি চলে আসলাম মাধবকুণ্ড জলপ্রপাত, এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি আমি এই যে পানির নিচে পড়তেছি উপর থেকে। অ্যাকচুয়ালি রামাদান মাস থাকার কারণে পর্যটক খুব একটা নেই বলতেই চলে, অন্যথায় কিন্তু পর্যটকদের ঢল থাকে এখানে। ওয়াও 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 ওয়াও, সরাসরি দেখতে পাচ্ছি। ওয়াও, চমৎকার, মানে অস্থির অস্থির, unbelievable view. That's it. Guys, finally done. যে চোখে দেখতে পাচ্ছি অনেকটাই ভালো লাগছে, একটা ফিলিংস, মুহূর্তটা এনজয়েবল মুহূর্ত। গাছের দিনে রাইতলা পানি পাই আনানি ভাই, ওই এটার মতো মায়ের মারের দেখলেন Guys, I'm অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি একেবারে কাছে থেকে আমি দেখতে পাচ্ছি, এই যে উপর থেকে পানি নিচে পড়তেছে, মাধবকুণ্ড জলপ্রপাত আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি একবারে কাছে থেকে আমি দেখতে পাচ্ছি। খুব মানুষ এখান থেকে কিন্তু এই যে পানিগুলো নিচে পড়তেছে, নিচের যে পানিগুলো আছে সেখানে মানে ডিপলিং করতেছে, নিচের পানির সাথে এগুলো ডিপলিং করতেছে, দেন এখান থেকে কিন্তু বাতাস এসে গায়ে লাগছে, বডিতে এসে বাতাস লাগছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো একটা ওয়েদার, মানে এভরিথিং মিলিয়ে কিন্তু খুব একটা মানে কমফোর্টেবল ফিল করতেছি, খুব আরামদায়ক একটা ভাব আসতেছে। তো আমি এখন একটু এত ঠান্ডা পানি গাইড, অস্থির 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 একটা মোমেন্ট গাইড, এই যে পানি লাগে ঠান্ডা, ওয়াও ওয়াও, জোস জোস জোস। গাইড যারা এখনো এখানে আসেন নাই, রিসেন্টলি চলে আসে, এবং এখানে যে ওয়েদার, যে ঠান্ডা, যে হাওয়াটা এসে গায়ে লাগছে, এই যে অনুভূতিটা, এটা মানে বাসা প্রকাশ করার মতো না। তো যারা এখন আসেন নাই, রিসেন্টলি চলে আসেন, তারপরে এখানে যে ওয়েদারটা উপভোগ করেন, মানে যে অস্থির একটা ফিলিং স্টার্ট করতেছে। গাইজ এই যে এত বড় বড় যে পাথরগুলো, মানে এই পাথরগুলো দেখে কিন্তু আমি পুরো শিহরিত, আমি মুগ্ধ। এই যে পাথর, হ্যাঁ আবুল, হোয়াটসঅ্যাপ আবুল, কিলা লাগের কিলা ফিলিং লাগে নিচে, এই ফিলিং খোয়ার মতন আসলে মানে খুব ভালো লাগে। পানি যে ঠান্ডা, পানি কিন্তু খুব ঠান্ডা। সো গাইজ মাধবকুণ্ড থেকে এখন বিদায় নিচ্ছি, এখন চলে যাব বাড়িতে। দেন সব কিছু দেখা শেষ এবং অনেকটা এনজয় করলাম আমরা,
অ্যান্ড আমাদের সাথেও আপনারা যারা এনজয় করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। থ্যাংক ইউ।